আগে হলো ঢোকার টিকিট ছিল 10-20 টাকা, এখন 40 টাকা হয়ে গেছে। তো এখন আমরা ভিতরে ঢুকোটাই দেখবো যে 40 টাকার টিকিট দিয়ে তোমাদের কোনো লাভ হবে কিনা। লম্বা লেজ আর আমেরিকান রুই, আমেরিকান রুই। তেলাপিয়া। তো এখানে আছে কাঁকড়া। What a bus. White quail. তো এখন আমরা পাখি মাছটা সব কিছু পুরো দেখে নিলাম, আর এখন যাচ্ছি আমরা এই পক্ষী নিবাসের একদম পুরো ভিতরে, মানে কুলিকের একদম পুরো ভিতরে। তো এইদিকে এখন দেখার পালা কি আছে। টাওয়ার নাকি?
তো এইদিকে একদম পুরো নদীর ভিউ। বাসের টাওয়ার, টাইটেল পয়েন্ট। আমরা এখন উঠবো হচ্ছে গিয়ে ওয়াচ টাওয়ারে। এর আগে একটা দেখতে পেয়েছিলাম ওয়াচ টাওয়ার, তো সেটা ছিল হচ্ছে গিয়ে ভাঙাচোরা, তার জন্য উঠিনি। বাট এটা মনে হচ্ছে রিনোভেটিভ আছে, তো তাই উঠছি এটাতে। তো একদম ওয়াচ টাওয়ারে একদম উপরে চলে আসছি। আর ওয়াচ টাওয়ারের উপর থেকে জাস্ট ভিউটা দেখো। তো আমরা এখন উপরে উঠেছি, তো একদম পুরো শ্বাস ফুলে গেছে। বাট এই ওপর থেকে যা ভিউ আসছে জাস্ট অসাধারণ। তো এখন আছি সেকেন্ড নাম্বার ওয়াচ টাওয়ারে। আর ওয়াচ টাওয়ার থেকে ভিউটা তো দেখতেই পেলে। এখান থেকে যখন আমরা ঢোকার সময় তো ওখানে ইনস্ট্রাকশনের মতো অনেক কিছু ছিল, বাট ওটা এখন দেখি কতটা কি দেখা যায়। তো ওই সামনে একটা আমার মাংকিও দেখা যাচ্ছে, তো আছে অনেক কিছুই আছে, তো সেগুলো তোমাদের দেখাবো, দেখতে থাকো। যে মাংকিটার কথা বললাম, মাংকিটা আসছে, লুক এট দ্য মাংকিটা কামিং। বাদরটা আমাদের এদিকে আসছে। আমরা এখন ওয়াচ টাওয়ার থেকে নেমে সামনে যাচ্ছি। আর এখানে কমিউনিটি সেন্টার টার্টেল পন্ড। তো এই টার্টেল পন্ড আমাদের হচ্ছে দেখার বিষয় কি আছে ওখানে গিয়ে। আমরা প্রায় 10 মিনিট ধরে টার্টেল পন্ড খুঁজে বেড়াচ্ছি, গিয়ে টার্টেল দেখতে পেলেই হলো। ফাইনালি এটা ওয়াচ টাওয়ার নাম্বার 1, উপরে চলছে রিলস। আর আমরা এখন চলে আসছি টার্টেল পয়েন্টে। সো এটা হচ্ছে টার্টেল পন্ড, বাট এখানে টার্টেলের কোনো অস্তিত্ব দেখা যাচ্ছে না। আমরা কোনো টার্টেল দেখতে পেলাম না, সো যার জন্য আমরা এখন ওয়াচ টাওয়ারে উঠে দেখি টার্টেল দেখা যাচ্ছে কিনা। এই দেখতে পাচ্ছ টাইটেল পয়েন্টটা, এটা হচ্ছে ওয়াচ টাওয়ার 1। তো ওয়াচ টাওয়ার 1 থেকে কুলিক নদীটা ভালো করে দেখা যাচ্ছে। তো ওই পাশে যে তোমরা দেখতে পাচ্ছ একটা পার্কের টাইপ, ওটা হচ্ছে আলাদা একটা পার্ক। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে টার্টেল দেখার জন্য অনেক লোক এখানে এসেছে, কিন্তু লোকজনের সাথে এটা ধোকা হয়ে যাচ্ছে, কারণ এখানে টার্টেলের কিছু নেই, হয়তো আগে ছিল, যার জন্য এটা টার্টেল পন্ড নাম দেওয়া। তোমরা যদি এই কুলিক পক্ষীনিবাসের ভিতর দিকে আসো তাহলে দেখার মতো অনেক কিছু আছে। আর তুমি যদি গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড হও, তোমার যদি থাকে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, তো অবশ্যই এখানে আসতে পারো। তোমাদের জন্য এখানে আলাদা রকম ব্যবস্থা আছে। তো সব কিছু বলা যাবে না, এসে দেখতে হবে এখানে, ঠিক আছে? তো এখন আমরা সামনে গিয়ে দেখছি আর কি আছে। তো দেখতে পাচ্ছ এদিকে প্রচুর লোকজন। আর এখানে একটা ছোট ব্রিজের মতো, ব্রিজটাই ওই যে দেখা যাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ নদীগুলো, হয়তো বর্ষাকালে এখানে জল থাকে, বাট এখন কিছু নেই। অনেকক্ষণ ঘোরার পরে আমরা ফার্স্টের দিকে আমাদের সিকিউরিটি গার্ড বলেছিল এখানে নীলগাই আছে, তো নীলগাই দেখতে এখন আমরা চলে এসেছি। চলে এসেছি কমিউনিটি রুমে। তো এখানে বসে আই থিঙ্ক তুমি আরাম টারাম করতে পারো। আর এখানে ভিতরে একটা টিভি লাগানো আছে। আর কমিউনিটি রুমের থেকে একটু আগাবে একটু এগুলো পরেই এখানে আছে টয়লেট। কমিউনিটি হল যেটা আমরা গিয়েছিলাম, তো ওটাতে কেউ যদি মানে হাঁটতে না পারে, তো তাহলে ওখানে গিয়ে বসে তুমি গোটা পার্কটা ওখানে স্ক্রিনে বসে তুমি এনজয় করতে পারো, দেখতে পারো। ফরেস্টে আমাদের ঘোরাটোরা প্রায় কমপ্লিট। তো আমরা এখন হলো এখান দিয়ে বেরোবো। তো বেরোনোর আগে তোমাদের সাথে এটাই শেয়ার করতে চাই, রায়গঞ্জ যদি আসো তো অবশ্যই তোমরা এখানে আসতে পারো। আর জায়গাটার টিকিট হচ্ছে মানে 40 টাকা। তো ফার্স্টে ভেবেছিলাম কিনা কি হবে, তো অলমোস্ট প্রায় ঠিকই আছে। আর আমরা এখানে
এসে যে পাখি দেখতে পেলাম, অবশ্যই পাখি দেখতে পেয়েছি, বাট এখানে যেই পরিমাণে পাখি থাকার কথা ততটা পরিমাণে আমরা এখানে পাখি দেখতে পাইনি। বাট আমরা যতটা দেখেছি প্রায় ভালোই আছে, কিন্তু তুলনামূলকভাবে কম পাখি আছে। আমাদের এখন পুরো দেখা কমপ্লিট। আর দেখতে পাচ্ছ একটা কাঠের ব্রিজ। তো আমরা প্রায় কুলিক পক্ষী নিবাসের 90% এরিয়া আমরা আজকে ঘুরেছি। তো বের হওয়ার সময় এখানে আছে কিছু গিনিপিক্স, তো এটাও তোমাদের একটু দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ